প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা অল অ্যাবাউট এ ডগ থেকে এক্সারসাইজগুলো করব। তো এক্সারসাইজগুলো করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। এখানে দেখো এক্সারসাইজ 1। The young woman carried a Pekingese dog. The younger woman was suffering from kashi. The bell was pulled by the conductor. The number of policemen to whom the woman expressed her anger was এখানে 3. The problem the bus faced was with the engine. এখানে দেখো এক্সারসাইজ 2। অ্যান্সার দি ফলোয়িং কোশ্চেন্স উইদিন 15 ওয়ার্ডস। 15টা ওয়ার্ডের মধ্যে উত্তর দিতে হবে। তো তোমাদের জন্য এগুলো খাতার মধ্যে করে নিয়েছি। এক্সারসাইজ 2। হাউ মেনি পিপল গট ইনটু দি বাস উইথ দি ইয়াঙ্গার ওমেন? কতজন যাত্রী উঠেছিল? A man and another woman got into the bus with the younger woman. একজন ভদ্রলোক এবং একজন ভদ্রমহিলা বাসের মধ্যে উঠেছিলেন। What was the conductor's order to the younger woman? কি অর্ডার করেছিলেন? The conductor ordered that the younger woman must take the dog out. সেই কুকুরটাকে বাইরে নিয়ে যেতে হবে। Why did the conductor stand triumphant? কেন বিজয়ীর মতো দাঁড়িয়েছিলেন কন্ডাক্টর? The conductor stood triumphant because the young lady with the dog agreed to go to the top of the bus. কন্ডাক্টর বিজয়ের মতো দাঁড়িয়েছিলেন কারণ হচ্ছে সেই ইয়াং লেডি কুকুরটিকে সঙ্গে করে নিয়ে বাসের উপরে যেতে চেয়েছিলেন। What is that rule which cannot be broken without danger to life and limb? Some are hard and fast rules like the rule of the road which cannot be broken without danger to life and limb. এই যে এখানে দেখো এক্সারসাইজ 3। When did the author feel that trouble was coming up? The conductor saw that the younger woman carried a little Pekingese dog. Then the author felt that trouble was coming up. Mention 2 demands. 2 demands are they should call the police, and number 2 they demanded their fares back. How are the rules of guidance to be observed? The rules of guidance are to be observed in the spirit, not in the letter, for the comfort of the passengers. এবার এক্সারসাইজ 5। Neela has bought a book. A book has been bought by Neela. They will have seen the cricket match. The cricket match will have been seen by them. Bhola had seen a tiger. A tiger had been seen by Bhola. The nurse will attend the patient. The patient will be attended by the nurse. They agreed to my plan. এখানে my plan হচ্ছে object, তাহলে my plan was agreed to by them. My brother lost my favorite pen. My favorite pen was lost by my brother.
দি ম্যান ইজ রাইটিং এ লেটার ইজ বিং রিটেন, এই যেহেতু আইএনজি আছে এখানে সেই জন্য বিং কথাটা আসলো। এ লেটার ইজ বিং রিটেন বাই দি ম্যান। তিতলি ইজ লুকিং ফর হার ওয়াচ, তাহলে হার ওয়াচ ইজ, এই যে আইএনজি আছে বিং আবার আসলো, হার ওয়াচ ইজ বিং লুকড ফর বাই তিতলি। এক্সারসাইজ 6, ডু দি সাম, লেট দি সাম বি ডান। দি পোয়েম ওয়াজ রিটেন বাই হার, এটা প্যাসিভ ভয়েস আছে, অ্যাক্টিভ করতে হবে। শি রোড দি পোয়েম, এর হারটা হয়ে যাবে তাহলে শি রোড দি পোয়েম। ওপেন দি ডোর, লেট দি ডোর বি ওপেনড, যেহেতু ভার্ব দিয়ে শুরু আছে সেই জন্য লেট কথাকে নিয়ে আসতে হবে। দি ম্যান ইজ নোন টু মি, এটা প্যাসিভ ভয়েস আছে, ভার্ব বি ভার্বের সঙ্গে ভার্বের থার্ড ফর্ম যদি থাকে তাহলে সেটা প্যাসিভ ভয়েস, সেই জন্য এখানে মিটা আই হয়ে যাবে, আই নো দি ম্যান, আমি লোকটিকে চিনি। এখানে দেখো এক্সারসাইজ, এখানে গ্রামার ইউজের মধ্যে দেখো এখানে তোমরা সেট 1 সেট 2 এগুলো করে দেওয়া আছে, সেট 1 এই যে সেট 2 এর মধ্যে করে দেওয়া আছে। ইউ হ্যাভ কেপ্ট দি রুল হ্যাজ বিন কেপ্ট বাই ইউ, এগুলো উদাহরণস্বরূপ করে দেওয়া আছে। ঠিক একই রকমভাবে এখানে দেখো এক্সারসাইজ 4 এর মধ্যে শি হ্যাজ সাং এ সং হ্যাজ বিন সাং বাই হার, হি উইল ড্র এ পিকচার উইল বি ড্রন বাই হিম। ঠিক আছে, এরপর আমরা এক্সারসাইজ 8 করব। এখানে টিক দি কারেক্ট অল্টারনেটিভ গিভেন ইন দি ব্র্যাকেটস, যেগুলো কারেক্ট সেখানে টিক চিহ্ন দিতে হবে। ইট আছে এখানে, রেইনস, হ্যাজ বিন রেইনিং, ইজ রেইনিং সিন্স মর্নিং সকাল থেকে, এটা তাহলে হয়ে যাবে হ্যাজ বিন রেইনিং, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। লাস্ট সানডে, গত রবিবার, তাহলে গত রবিবার হলে কী হবে, ওয়েন্ট, লাস্ট সানডে আই ওয়েন্ট, এরপর আছে আই উইল বি ওয়াজ অ্যাম ইন ক্লাস 10 নেক্সট ইয়ার, পরের বছর, তাহলে আই উইল বি। এরপর হচ্ছে রিনা হ্যাভ রেস্ট, হ্যাড রেস্ট, হ্যাজ রেস্ট, যা হোম জাস্ট নাও, তাই রিনা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে হ্যাজ রেস্ট, এইমাত্র বাড়িতে এসেছে, হ্যাজ রেস্ট পৌঁছেছে। তো আজকের মতো এইটুকুই। ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আগামী পর্বে আবার দেখা হবে। আজকের মতো এইটুকুই।